হামিংবার্ড নাকি চড়ুই? প্রতি ফিট বাগান বিলাস ফুল গাছের ভিতরে মিনিমাম করে হলেও 10টা, 1 ফিট জায়গার ভিতরে মিনিমাম 10 থেকে 20টা চড়ুই পাখি এখানে দেখা যাচ্ছে। এটা হচ্ছে সিরাজগঞ্জ মেবি জায়গাটা। এখানে যে একটা পুরা ফুড ভিলেজে এমন 2-3টা বাগান বিলাসের ঝুঁকি রয়েছে, ওই দূর পর্যন্ত, ওই দিক থেকে এইদিকে বেশ দূর পর্যন্ত। এটা হচ্ছে ফুড ভিলেজ, বিচ ইন নওয়েকি ফুড ভিলেজ। এই ফুড ভিলেজ হচ্ছে বাগান বিলাসের ঝুঁকি। প্রতিটা দেখা যাচ্ছে না অন্ধকারে। প্রতি ফিট আমি দেখতে পাচ্ছি খালি চোখে এখানে প্রতি দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না, তবে প্রতি ফিট এই বাগান বিলাস ফুলের ভিতরে রয়েছে কম করে হলেও এখানে যে কতগুলা পাখি আছে আপনি বোঝাতে পারবো না। একটু দেখেন, আমি লাইটটা এখনই বন্ধ করে দিব, কারণ হয়তো পাখিগুলা ডিস্টার্ব ফিল করবে। প্রতিটা জায়গা আমি আগাবো আর শুধু পাখি পাখি আর পাখি। এত পাখি পৃথিবীর অন্য কোনো জায়গায় থাকে কিনা আমি আসলে বলতে পারবো। দূরে দেখতে পাচ্ছেন আর একটা ঝুপড়ি ফুল গাছের বাগান বিলাস, ওইখানেও ঠিক সেম একইভাবে, ওটাও মিনিমাম 50-100 ফিট হবে। ওইখানে একইভাবে এই চড়ুই পাখি রয়েছে। এটা হচ্ছে চা পানের এই যে দোকান, এই দোকানের ঠিক এই উপরে যে শেডের উপরেই রয়েছে এই বাগান বিলাসের ফুল গাছের যে ফুল গাছ অনেকটা ঝুপড়ি আকার রয়েছে। মানে দেখবেন কুঞ্জ, এই কুঞ্জের ভিতরে রয়েছে এত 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 চড়ুই পাখি, মানে আপনি অবাক হয়ে যাবেন এত চড়ুই পাখি একসাথে দেখে। মিনিমাম কয়েক কয়েক মিলিয়ন হয়ে যাবে আসলে, মানে এত পাখি। আমি আরেকটু আগে এগিয়ে এলাম জাস্ট সবাইকে দেখার একটা স্কোপ করে দেওয়ার জন্য। কি পরিমাণ চড়ুই পাখি, কি পরিমাণ পাখি এখানে থাকতে পারে। আমি চোখে যা দেখছি তার খুব অল্প অংশ আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর প্রচুর প্রচুর। আবার বাস বোধহয় ছেড়ে যাচ্ছে। আর ওকে, টাটা। জায়গাটা দেখা কই এই ফুড ভিলেজের এই জায়গাটা ঠিক গেটের সামনে যে কুঞ্জটাই কুঞ্জে এত চড়ুই পাখি আপনি দেখে পারবেন একসাথে। টাটা।